আসসালামু আলাইকুম। হ্যালো ইউটিউববাসী, কেমন আছেন আপনারা সবাই? বিডি ইলেকট্রনিক মার্কেট টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি এস খোকন আছি আপনাদের সাথে, থাকবো পুরো ভিডিওটি জুড়ে। আজকে আমরা কথা বলবো সিঙ্গার ওয়াশিং মেশিন নিয়ে। কিছুদিন যাবৎ সিঙ্গার ওয়াশিং মেশিনে খুব ভালো ভালো কিছু অফার দিয়েছে। এই বিষয়গুলো আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন আপনারা যে ওয়াশিং মেশিনটা দেখতে পাচ্ছেন, এই ওয়াশিং মেশিনটা হচ্ছে সম্পূর্ণ ওয়াশিং মেশিনটার ধারণ ক্ষমতা 9 কেজি। এই ওয়াশিং মেশিনটা ধারণ ক্ষমতা 9 কেজি। আপনি শুকনা কাপড়, এটার ভিতরে 9 কেজি শুকনা কাপড় দিতে পারবেন। একসাথে 9 কেজি শুকনা কাপড় এই ওয়াশিং মেশিনটা ওয়াশ করবে। ওয়াশ প্লাস ড্রাই, এটা হচ্ছে অটো ওয়াশিং মেশিন, এটা ওয়াশ প্লাস ড্রাই একসাথে করবে। এটা হচ্ছে ডিটারজেন্টের বক্স, আপনারা এখানে ডিটারজেন্ট দিবেন। আর এটা হচ্ছে লিকুইডের, এখানে দিয়ে দিলে যতটুক আপনারা দিবেন ঠিক ততটুকুই সে নিয়ে নিবে। আর এগুলো হচ্ছে বাটন, যেগুলো দিয়ে আপনারা অপারেটিংয়ের কাজটা করবেন। এটা হচ্ছে অন অফের সুইচ, এইখানে হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে অন অফের সুইচ। আসলে অপারেটিং সিস্টেমটা নিয়ে আমি নেক্সটে আরও একটা ভিডিও দেব ওয়াশিং মেশিনের, ঠিক আছে? আপনারা দেখে নেবেন আমার এই চ্যানেলেই। এটা হচ্ছে সম্পূর্ণ 9 কেজি ওয়াশিং মেশিন। আপনারা হচ্ছে আচ্ছা, আর এই ওয়াশিং মেশিনটা হচ্ছে 10 কেজির নতুন মডেল। হ্যাঁ, 10 কেজি নতুন মডেলের ওয়াশিং মেশিন। কালারটা দেখতে পাচ্ছেন, কালারটা হালকা ব্ল্যাক, মানে ছাই কালার বলা যায় আর কি, মানে সম্পূর্ণ ব্ল্যাক না, এটা ছাই কালার বলা যায়। আপনারা singarBD.com হচ্ছে সিঙ্গারের নিজস্ব ওয়েবসাইট। আপনারা ওইখানে যদি সার্চ করেন তাহলে এর মডেল নাম্বারটা, আমি সবগুলোর মডেল নাম্বার দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে। এই হচ্ছে তার মডেল নাম্বার। এইটার ভিতরের অংশ হচ্ছে এই যে হ্যাঁ, এই যে এইটা হচ্ছে ডিটারজেন্টের বক্স। এইখানে আবার লিকুইডের সিস্টেমটা নাই, এখানে শুধু আপনি ডিটারজেন্ট দিয়ে দিলেই যতটুকু পরিমাণ দেবেন ততটুকু পরিমাণ সে নিয়ে নেবে। হ্যাঁ, আর আরেকটা জিনিস, আপনারা যদি ওয়াশিং মেশিনটা ইউজ করেন তাহলে প্রত্যেক উইক একবার, অন্ততপক্ষে একবার করে এই জিনিসটা আপনারা ওয়াশ করবেন। কারণ যত ধরনের ময়লা আছে দেখবেন এটার ভিতরে লেগে থাকে। এটা একটু মানে হালকা ঝাড়া টাড়া দিয়ে বা ওয়াশ করলেই আবার আগের মতন। এখানে লাগিয়ে দিই। এই যে ওয়াশিং মেশিনটা দেখছেন, এটাও কিন্তু সম্পূর্ণ অটো। এটা ওয়াশ প্লাস ড্রাই একসাথে করবে। হ্যাঁ, ওয়াশ প্লাস ড্রাই একসাথে করবে। এই একটা, এটার অপারেটিং সিস্টেমটা হচ্ছে এই যে এখানে, এটা একটু অন্য ধরনের। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এটা একটু অন্য টাইপের। আচ্ছা, আর এখন যে ওয়াশিং মেশিনটা আপনারা দেখতেছেন, এই ওয়াশিং মেশিনটা হচ্ছে ম্যানুয়াল, এটা অটো না। এই ওয়াশিং মেশিনটা ম্যানুয়াল। এই কালারটা হচ্ছে নতুন, একদম নতুন কালার, এটা নতুন। আর এইটার এইখানে হচ্ছে ওয়াশ করার জায়গা, আপনারা এইখানে ওয়াশ করবেন। তবে এটা সব কিছু আপনার ম্যানুয়ালি, মানে হাতে দিতে হবে। পানির লাইনটা আমি দেখিয়ে দিচ্ছি, তবে এটা আপনার হাতে, মানে আপনার ডিটারজেন্টটা আপনার হাতে দিতে হবে। আপনার এখানে দেখেন রাখার কোনো বক্স নাই, আপনি ডিটারজেন্ট দিবেন সেইটার জায়গা নাই, এটা আপনি হাতে দিবেন। আর এইটা হচ্ছে ড্রাইয়ের জায়গা, এখানে আপনার ড্রাই করবেন, মানে কাপড়টা এখান থেকে এখানে দিবেন, আপনার চিপড়িয়ে দিবে, সম্পূর্ণ চিপড়িয়ে দিবে, তবে শুকাবে না। ওগুলোর মধ্যে, অটোগুলোর মধ্যে যেরকম 80% শুকিয়ে দিত, এর মধ্যে এরকম ড্রাইটা হবে না, জাস্ট চিপড়িয়ে দিবে। এইখানে থাকে বোঝা যাবে। আর এটার অপারেটিং সিস্টেমটা হচ্ছে এই যে এখানে, এই যে হচ্ছে অপারেটিং সিস্টেম। আচ্ছা, আর এই যে এটা দেখতে পারতেছেন, এই ওয়াশিং মেশিনটা হচ্ছে আপনার টাব ওয়াশার বলে। এটা শুধু ওয়াশ, ম্যানুয়াল, এটা শুধু ওয়াশ করবে আপনার কাপড়কে, ড্রাই করার কোনো সিস্টেমই নাই। হ্যাঁ, শুধু ওয়াশ করবে। এটার অপারেটিং সিস্টেম হচ্ছে এই যে এখান থেকে করবেন। হ্যাঁ,
অপারেটিং সিস্টেম এই যে এখানে ঘুরে দিলে ও অটোমেটিকলি ঘুরে বাস আবার জায়গা মতন এসে পাবো। এটা আপনার ড্রেন করার সিস্টেম আছে, এই কারণে ঘুরে দিলেই বাস ড্রেনটা হয়ে যাবে। আর এগুলার মোটর ওয়ারেন্টিটা হচ্ছে আপনার 5 বছর। 5 বছরের মধ্যে মোটরের কোনো সমস্যা হলে কোম্পানি সার্ভিস করে দেবে। আর এক্সপায়ার পার্টসের ওয়ারেন্টি হচ্ছে আপনার 2 বছর মেবি, 2 বছর। 2 বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় সেটা কোম্পানি বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আপনার শোরুম অব্দি মানে নিয়ে আসতে হবে না। এবার দেখাইছি আগে, এটা হচ্ছে 7 কেজির, ওটা 9 কেজি, এটা 7 কেজি একই। একটা জিনিস দেখাতে চাইছিলাম আমি, সেটা হচ্ছে আপনার পানি দেওয়ার জায়গা। আপনি যদি ম্যানুয়ালটা নেন, তো ম্যানুয়ালটার পানি দেওয়ার সিস্টেমটা হচ্ছে এই যে আপনার পাইপ আছে, পাইপটা এখানে লাগানোর পরে ট্যাপের ভিতরে লাগাই দিলেই বাস এটা পানি পরিমাণ মতন দিয়ে দিতে হবে আপনাকেই, ট্যাপ ছেড়ে পরিমাণ মতন দিয়ে দিতে হবে। আর ড্রেনের সিস্টেমটা হচ্ছে এই যে এখানে, এইটা যখন আপনার কাপড় টাপড় ওয়াশ করা হয়ে যাবে তখন আপনি জাস্ট এভাবে ছেড়ে দিলেই পানিটা মুভ হয়ে যাবে এখান দিয়ে, ঠিক আছে। আর এটার অফার সম্পর্কে জানাতে চাইছিলাম আমি, সেটা হচ্ছে অফারটা হচ্ছে এরকম যে আপনি ফার্স্ট টাইম এই ওয়াশিং মেশিনটাকে বাসায় নিয়ে 20 দিন পর্যন্ত ইউজ করতে পারবেন। এই ওয়াশিং মেশিনগুলো আপনি বাসায় নিয়ে 20 দিন পর্যন্ত ইউজ করতে পারবেন। ইউজ করার পরে যদি আপনার ভালো লাগে তাহলে আপনি কিনে রেখে দিতে পারেন। আর যদি মনে হয় যে না, ওয়াশিং মেশিনটা ওরকম সুবিধার না, আমি নিব না, তাহলে আপনি আবার কোম্পানিতে মানে শোরুমে ব্যাক দিতে পারেন। এখানে কোনো সমস্যা নেই, আপনি চাইলে নিয়ে দেখতে পারেন। আমাদের এটা হচ্ছে জিরাবর সিঙ্গার শোরুম, ঠিক আছে। এটা হচ্ছে জিরাবর সিঙ্গার শোরুম, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর ডেলিভারিটাও হোম ডেলিভারি হয় না, তবে হ্যাঁ যদি আপনি অনলাইন থেকে কিনেন তাহলে কিন্তু হোম ডেলিভারি। ওয়াশিং মেশিনগুলো অনলাইন থেকে যে কোনো প্রোডাক্টে কিনেন আপনি হোম ডেলিভারি পাবেন, বাট শোরুম থেকে কিনলে কোনো হোম ডেলিভারির সিস্টেমটা নাই। ওকে, ইনশাল্লাহ আরেকদিন নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।